হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। নতুন ভিডিওটি কি সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও, নইলে কিন্তু কোনো নোটিফিকেশনই পাবে না। আর সুন্দর শাড়িটি যদি তোমরা কেউ নিতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, তোমরা এটা আমার কাছে পেয়ে যাবে। পারচেজ লিঙ্ক আমি কিন্তু দিয়ে দেবো। আর এটার সম্বন্ধে যদি আরও ডিটেলসে জানতে চাও আর আমার যদি শাড়ির কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লেখো। আমি তোমাদের সামনে আমার যে কটা শাড়ি আছে, খুব বেশি নেই, সামান্য কিছুই আছে, সেগুলো আমি তোমাদের সামনে শেয়ার করব। তো চলো বকবক না করে দেখি আজকে নতুন কি আছে। আমার একটা অর্ডার এসেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে খুব গরম, তাই আমি সেরকম কিছু সাজগোজ করিনি। যদি খারাপ লেগে থাকে তাহলে কিছু মাইন্ড করো না। আর যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে চলো বকবক না করে দেখিনি কি আছে। এই যে ট্যান ট্যানা। আচ্ছা তোমরা বলো তো এর মধ্যে কি আছে, বলো বলো, গেস করো যে এর মধ্যে কি কি আছে, কি থাকতে পারে। দেখো এত বড় একটা প্যাকেজিং আছে, তো তোমরা গেস করো যে এর মধ্যে কি আছে। আমি তারপর বলছি যে এর মধ্যে কি আছে। দেখো এটা কিন্তু একদম সিল প্যাকড আছে, আমি কিন্তু এখনো খুলিনি, দেখিও নি যে এর মধ্যে কি আছে। জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি কিন্তু এখনো পর্যন্ত এটা খুলিনি। তাই তোমরা অবশ্যই ভিডিওটি কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে জানতে পারবে না যে এর মধ্যে কি আছে। তো যদি জানতে চাও যে এর মধ্যে কি আছে তাহলে কিন্তু ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতেই হবে। তো খুলি নাকি, দেখাই চলো কি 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 আছে। আর আমি তোমাদেরকে এখানে পিকচার্স ইনসার্ট করে দেবো এই কোন একটা দিকে, যে আমি কি অর্ডার করেছি আর আমি অ্যাকচুয়ালি সেই জিনিসটাই পেয়েছি কিনা সেইটা দেখানোর জন্য। তো চলো আমি এটা আনবক্স করি। এই যে আমি কাছে নিয়ে রেডি, তোমাদের সামনে এই যে ওপেন করছি, দেখো। ও দেখানো তো দেখো, এই যে দেখো তোমাদের সামনে আমি কাটছি। এটা প্যাকেজিং মোটামুটি ভালোই আছে, এত বড় একটা বস্তাতে এসেছে, কিন্তু একদম লাইট ওয়েট। এটা কিন্তু একদমই ভারী না। এত বড় ব্যাগ দেখে, বস্তা দেখে তোমরা ভাবছো যে এটা না জানি কত ভারী হবে। কি এমন জিনিস আছে যে এত বড় একটা ব্যাগে বা বস্তায় এসেছে। তো তোমরা কি এক্সাইটেড দেখার জন্য? এক্সাইটেড, অবশ্যই এক্সাইটেড, তাই না? নতুন জিনিস দেখতে সবার ভালো লাগে, আর আনবক্সিং ভিডিও তো সবার ভালো লাগে। আমার তো পার্সোনালি খুব ভালো লাগে অন্যদের আনবক্সিং ভিডিও দেখতে, তাই আমিও ভেবেছি যে আমিও তোমাদেরকে আমার আনবক্সিং ভিডিও শেয়ার করব। তো চলো, এই যে দেখলে একদম পুরো এখনো কিন্তু প্যাক হয়ে আছে। কিভাবে খোলে, কোন দিক দিয়ে খুলবো আমি কিন্তু জানি না। চলো দেখি। এটা কিন্তু অন্য কাজেও লাগতে পারে। এইরকম বস্তার উপরে আমরা আগে কত আসন বানিয়েছি। তোমরা কি কেউ বানিয়েছো? যদি বানাও তাহলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। ছোটবেলায় কিন্তু আমরা প্রচুর আসন তৈরি করেছি, শিখেছি আমার জেঠিমার কাছ থেকে, আমার মায়ের কাছ থেকে। তো ছোটবেলাটা অনেক মধুর ছিল। এখন অবশ্য আমি এগুলো ভুলে গিয়েছি, এগুলো কিভাবে বানাই। তবে হ্যাঁ, কেউ যদি আবার শিখিয়ে দেয় অবশ্যই পারবো। আচ্ছা, তোমাদের কি এখনো এক্সাইটমেন্টটা আছে যে এর মধ্যে কি আছে, নাকি সেটা মিটে গেছে? যদি না থাকে তাহলে কিন্তু তোমরা মিস করবে ভিডিওটা, যে এর মধ্যে কি আছে এটা জানতেই পারবে না। তো এক্সাইটমেন্টটা বজায় রাখো। এই যে আমি কেটে ফেলেছি, এই যে খুল যা সিম সিম। এই যে দেখো, এখনো কিন্তু বুঝতে পারছো না যে এর মধ্যে কি আছে। দেখো এবার আমি বার করি। দুটো জিনিস আছে। এই যে প্রথমটা, এই যে দেখো, এটা অ্যাকচুয়ালি একটা পিলো। সফট পিলোগুলো হয় না, পিলোগুলো। এই যে দেখো, এই যে পিলোর সাইজটা একটু আমার ছোট লাগছে। দেখো আমার সাইডে আমি ধরছি, আমার মনে হচ্ছে হালকা একটু ছোট আছে। আর একটু লম্বা হলে আই থিঙ্ক বেটার হতো, কারণ আমার যেটা পিলোর সাইজ তোমাদের দেখাই। এই যে দেখো কতটা বড় আমার এটা পিলো, এটা আমি ডেইলি বেসিসে ইউজ করি। তার পাশে এইটা দেখো, একটু ছোটই মনে হচ্ছে, ছোট আছে। তো এমনি সফট আছে, খুব ভালো আছে। তো সফট আছে অবভিয়াসলি, খুব ভালো লাগছে, কিন্তু একদম সফট আছে, খুব সুন্দর সফট। তো এই আর কি একটা। আর এই যে একটা, এটা ভালো প্যাকড হয়ে এসেছে। অ্যাকচুয়ালি
রুমে তো এক্সট্রা পিলো রাখা দরকার, তাই না? যখন কোনো গেস্ট আসবে তাদেরকে দেওয়ার জন্য তো এক্সট্রা পিলো আমাদেরকে রাখতেই হয়, সেই জন্য আমি এটা আর কি অর্ডার করেছি। কোয়ালিটি খুব একটা ভালো না, দেখো তোমরা, এই যে মানে সেলাইগুলো আরেকটু ভালো হতে পারতো, কোয়ালিটি অতটা খুব একটা ভালো না, সফট আছে এটাই যা, আদারওয়াইজ খুব একটা ভালো না। দেখি আমি এটা রাখি না রিটার্ন করি, আমার হাজব্যান্ড আসলে তাকে আমি দেখাবো যে এটা ওয়ার্থ বাই নাকি ওয়ার্থই নেই, যতটা আমি পে করেছি সেই হিসাবে। আমি দুটো নিয়েছি 230 টাকায়। আমি জানি না এটা আমি ঠকে গেছি নাকি আমি লাভবান হয়েছি, সেটা তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো যে আমি ঠকে গিয়েছি না লাভবান হয়েছি। তো এই যে দেখলে তোমরা, ভিডিওটা জাস্ট এইটুকুই, এটাই দেখানোর ছিল আমার। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটি প্রেস করে রেখো, কারণ আমার চ্যানেলে ইন ফিউচার আরও ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, আরও অনেক অনেক মজার ভিডিও আসতে চলেছে, ডেলি ব্লগিং আসতে চলেছে, ডেলি ব্লগিং না হলেও ব্লগিং আর কি আসতে চলেছে, আরও অনেক রকম মজার মজার রেসিপিও আসছে, সমস্ত কিছুই দেখতে পাবে আমার চ্যানেলে। তো তোমরা যদি সেগুলো মিস করতে না চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের মতো এখানেই, টাটা।